এই পরিবর্তনশীল ঋতুতে বাচ্চা কিংবা বড়দের ঠান্ডা লাগা খুবই সাধারণ একটি বিষয়। আর এই ঠান্ডা লাগা অবস্থায় বা সর্দি কাশি হয়েছে এমন অবস্থায় এমন কিছু খাবার আছে সেগুলো কিন্তু এড়িয়ে চলা উচিত, কারণ সেগুলো খেলে ঠান্ডা লাগার সমস্যাটিকে আরো বাড়িয়ে তোলে এবং সর্দি কাশি ভালো হতেও অনেকটাই সময় লাগে। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়টির উপরেই আলোচনা করব যে ঠান্ডা লাগা অবস্থায় বা সর্দি কাশি হয়েছে এমন অবস্থায় বাচ্চাদের কোন কোন খাবারগুলি একদমই খেতে দেবেন না, আর কোন কোন খাবারগুলো খাওয়াবেন যেটা খাওয়ালে বাচ্চারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। নমস্কার, আমি প্রভাতী, আপনাদের সকলকে বেঙ্গলি ফিট মম চ্যানেলে স্বাগত জানাই। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই বলবো ঠান্ডা লাগা অবস্থায় কোন খাবারগুলো বাচ্চাদের খাওয়াবেন না। প্রথম হলো ঠান্ডা কোনো খাবার খাওয়াবেন না। সেটা ঠান্ডা জল হতে পারে, আইসক্রিম হতে পারে, লস্যি, দই, কোল্ড ড্রিঙ্কস, এই ধরনের কোনো ঠান্ডা জাতীয় খাবার বাচ্চাদের খাওয়াবেন না। দ্বিতীয়ত হচ্ছে ফ্রিজ থেকে কোনো খাবার ঠান্ডা লাগা অবস্থায় বাচ্চাদের দেবেন না। যতটা সম্ভব চেষ্টা করবেন ফ্রিজের খাবারটাকে অ্যাভয়েড করার। যদি একান্তই দিতে হয় তাহলে ফ্রিজের খাবার বের করে নর্মাল টেম্পারেচারে করে তারপরে কিন্তু বাচ্চাদের দেবেন। ঠান্ডা থেকে দ্রুত রিকভারি হতে ডাক্তাররা ফল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ ফলের মধ্যে ভিটামিন, খনিজ এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমটাকে আরো শক্তিশালী করে, ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয়, যাতে এই ধরনের সংক্রমণের সাথে লড়াই করে। কিন্তু সব ফল সর্দি কাশির সময় স্বাস্থ্যের উন্নতি করে না। এমন কিছু ফলও আছে যেগুলো খেলে সর্দি কাশির সংক্রমণকে আরো বাড়িয়ে তুলতে পারে। এছাড়াও গলার মধ্যে খুসখুস ভাব বা জ্বালা পোড়া ভাবও এই ধরনের উপসর্গ তৈরি হতে পারে এবং রিকভারি প্রসেসকে অর্থাৎ ভালো হতেও অনেকটা সময় লেগে যায়। তো এই ধরনের ফল যেমন হলো টক জাতীয় ফল। টক জাতীয় ফল অ্যাসিডিক হয়, যা ঠান্ডা লাগা বা সর্দি কাশির সময় খাওয়াটা একেবারেই ঠিক নয়, কারণ এই সময় টক জাতীয় ফল খেলে আমাদের দেখা যায় যে গলা বসে যাওয়ার প্রবণতাটা বেশি হয়, গলার মধ্যে খুসখুস করে, জ্বালা পোড়া একটা ভাব হয়। তো আমরা ছোটবেলায় দেখতাম যখনই আমাদের ঠান্ডা লাগতো মায়েরা কিন্তু টক একদমই খাওয়াতেন না। তো সেখান থেকেও আমরা বুঝতে পারি যে ঠান্ডা লাগা অবস্থায় কিন্তু আমাদের একদমই টক বা টক জাতীয় ফল খাওয়া উচিত নয়। তবে টক জাতীয় ফলের মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, তাহলে ডাক্তাররা তো পরামর্শ দেন যে ভিটামিন সি যুক্ত ফল খাওয়ার জন্য, যাতে আমাদের শরীরটা তাড়াতাড়ি রিকভারি হয়। কিন্তু যেহেতু টক জাতীয় ফল থেকে আমাদের এই সংক্রমণের সমস্যাগুলো আরো বেড়ে যায়, তার জন্যই কিন্তু আমাদের ভিটামিন সি যুক্ত টক জাতীয় ফল ছাড়া আরো যে সমস্ত ফলে ভিটামিন সি পাওয়া যায় সেই ধরনের ফল আমাদের খাওয়া উচিত। যেমন পেয়ারা, আপেল, এতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর এটা কিন্তু গলার জন্য ক্ষতি করে না। তবে অল্প টক জাতীয় ফলও খাওয়া যায়, যেমন কমলা লেবু, এগুলো খেলেও ততটা ঠান্ডা লাগে না। কিন্তু পাতি লেবু বা মৌসুমী লেবুতে একটু টক বেশি হয়, তো সেগুলো খেলে একটু সমস্যাটা বেশি হয়। তবে আমি আমার ছেলের ক্ষেত্রে যেগুলো দেখেছি সেগুলোও বলছি, বিশেষ করে ঠান্ডা লাগা অবস্থায় যদি একটু বেশি পরিমাণ লেবু খেয়ে নেয় তাহলে কিন্তু নাক দিয়ে জল ঝরে। তো অন্য কোনো বাচ্চাদের ক্ষেত্রে এটা হয় কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমার ছেলের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু হতো। ঠান্ডাতে কলা খাওয়া নিয়ে অনেকেই দ্বিমত পোষণ করে। ঠান্ডার সময় অনেকেই বলে কলা খাওয়া যায়, আবার অনেকে বলে কলা খাওয়াটা ঠিক নয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, কারণ কফের সমস্যাকে বাড়িয়ে দেয়। কলাতে প্রচুর পরিমাণ পুষ্টি থাকে, যা শরীরের জন্য খুবই ভালো, কিন্তু ঠান্ডা লাগা অবস্থায় কলাটা অ্যাভয়েড করা উচিত, কারণ কলা মিউকাস তৈরি করতে সাহায্য করে। আর অতিরিক্ত মিউকাস তৈরির ফলে এই মিউকাস গলার এবং বুকের মধ্যে আটকে থাকতে পারে, যা আমাদের শ্বাসনালীকে অবরুদ্ধ করে, যার ফলে বাচ্চাদের শ্বাস নিতেও সমস্যা হয়। তাই ঠান্ডা লাগা অবস্থায় কলাটি এড়িয়ে চলা উচিত। কিছু ফল ঠান্ডা হয় যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণ জল থাকে, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর ঠান্ডা লাগা অবস্থায় বা সর্দি কাশি হয়েছে এমন অবস্থায় যদি সেই সমস্ত ফল খাওয়া হয়, তাহলে কিন্তু সর্দি কাশি তো আরো বাড়ে যাবে এবং বেশি পরিমাণ মিউকাস তৈরি হওয়ার ফলে বুকে কফ জমার মতো সমস্যা তৈরি হয়। সে কারণে এই ধরনের ঠান্ডা জাতীয় ফল ঠান্ডা লাগার সময় অ্যাভয়েড করা উচিত, যেমন শসা, তরমুজ, পেঁপে, ফুটি, পানি ফল, রসালু, এগুলো অ্যাভয়েড করা উচিত।
ঠান্ডা লাগা অবস্থায় বাচ্চাদের গরুর দুধ দেওয়া যাবে কি যাবে না এটা নিয়ে অনেকের দ্বিমত আছে। তবে গবেষণায় দেখা গেছে যে বাচ্চাদের ঠান্ডা লাগা অবস্থায় যদি গরুর দুধ দেওয়া হয় বা বড়দের ক্ষেত্রেও দেখা যায় যে ঠান্ডার সমস্যাটা আরও বেড়ে যায় এবং কফের সমস্যাও তৈরি হয়। বুকের মধ্যে কফ জমে যায়, বুক থেকে ঘর ঘর আওয়াজ শুরু হয় বা নাকের যে প্যাসেজ শ্বাসনালী সেটাও অবরুদ্ধ হয়। তো একটা বিশাল বড় সমস্যা তৈরি করে। এমনকি আমার ছেলের ক্ষেত্রেও দেখেছি এই সমস্যাটা হয়েছিল। রিসেন্টলি ওর ঠান্ডা লেগেছিল, তো রেগুলার বেসিসে যেরকমভাবে আমি দুধ খেতে দিই তো সেইভাবেই দিয়েছিলাম, কিন্তু দুধ খাওয়ানোর পরে দেখা গেছে যে কফটা একদমই জমে বসে গিয়েছিল এবং যার ফলে কিন্তু রাত্রিবেলা একদম মানে ঘুমের সমস্যা হয়েছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তো সেই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই বলছি। তবে অনেকে বলে থাকে যে গরুর দুধের মধ্যে হলুদের গুঁড়ো মিশিয়ে যদি বাচ্চাদের খাওয়ানো হয় সেটা উপকারী। হ্যাঁ, এটা উপকারী, কারণ হলুদের মধ্যে কারকিউমিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের শরীরকে রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে। সেজন্যে ঠান্ডা লাগা অবস্থায় গরুর দুধের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে যদি খাওয়ানো হয় তাতে কোনো সমস্যা হয় না। তবে নর্মাল দুধ বা দুধ জাতীয় খাবার এই সময় বাচ্চাদেরকে একদমই খেতে দেবে না। এমনকি বড়দের ক্ষেত্রেও কিন্তু ঠান্ডা লাগা অবস্থায় গরুর দুধ অ্যাভয়েড করা উচিত। এবার কিছু সবজির নাম বলবো যেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। এই সবজিগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কুলিং এফেক্ট থাকে যেগুলো আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর নর্মালি ঠান্ডা লাগা অবস্থায় তো আর শরীর ঠান্ডা করার প্রয়োজন হয় না, তো সে কারণে কিন্তু এই সবজিগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। যেমন লাউ, পুঁই শাক, কচু আর ঢেঁড়স। এগুলো খেলে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে। আপনি নিজেও একবার পরীক্ষা করে দেখতে পারেন যে ঠান্ডা লাগা অবস্থায় যদি পুঁই শাক খান বা ঢেঁড়স খান, দেখবেন আপনার ঠান্ডার সমস্যাটা আরো কতটা বেড়ে যায়। তো এবার বলবো যে অনেকে এই কথাগুলো বা আমি যেগুলো বললাম এগুলো শোনার পরে অনেকে বলতে পারে যে আমার ডাক্তার তো বলেছে খাওয়ানোর জন্য। তো আপনার ডাক্তার বা আপনার বাচ্চার ডাক্তার যদি বলে যে এই ফলটা খেতে পারেন, কোনো সমস্যা নেই, তা আপনি খাওয়াতে পারেন। কারণ ডাক্তাররা সেই হিসাবে ওষুধ দিয়ে থাকেন যে ওষুধ খাওয়ানোর ফলে তার ফল থেকে যে সমস্যাগুলো হয় বা দুধ থেকে যদি কোনো সমস্যা তৈরি হয় সেটা হতে দেয় না। তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত হয়ে খাওয়াতে পারেন। এবার বলবো কি কি খাবার খাওয়াবেন যেগুলো খাওয়ালে বাচ্চা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এমনকি বড়রাও এই ধরনের খাবারগুলো খেলে কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। প্রথমে হচ্ছে মধু। মধু হলো প্রাকৃতিক কাশির সিরাপ বলা হয় যাকে। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে যা আমাদের গলার জন্য খুবই ভালো। গলার ইনফেকশন বা গলার মধ্যে খুসখুস করা, গলা ব্যথা, কাশিতে খুবই উপকার দেয়। আর মধুর সাথে যদি তুলসী পাতার রস মিশিয়ে খান তাহলে কিন্তু সর্দি কাশি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এছাড়াও আপনি গরম জল বাচ্চাদের খাওয়াতে পারেন। জলটা একটু উষ্ণ গরম করে সেই গরম জল খাওয়াবেন। আর যদি তাতে পারেন আদা একটু মিশিয়ে দিতে পারেন, তাহলে আদা দিয়ে জলটা একটু ফুটিয়ে নিলেন আর সেই জলটা খাওয়ালেও কিন্তু খুব কাশিতে এবং সর্দি কাশিতে খুব উপকার দেয়, কারণ আদা কিন্তু গরম করে শরীরকে। আর ভিটামিন সি যুক্ত ফল খেতে পারেন, তবে টক জাতীয় ফল ছাড়া যেগুলো ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে সেগুলো খাওয়ালে কিন্তু বাচ্চা খুব তাড়াতাড়ি রিকভারি হতে পারে। আর একটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো সম্ভব নয়, কিন্তু বড়দের ঠান্ডা লাগলে কিন্তু গরম জলের মধ্যে নুন আদা মিশিয়ে সেই জলটাকে ফুটিয়ে সেই জলটা দিয়ে গলা গার্গল করলে কিন্তু খুব উপকার হয়। এই গলা বসে যাওয়া বা এই গলা খুসখুস করা এটার থেকে অনেকটা আরাম দেয়। আর বাচ্চাদের ক্ষেত্রে যদি পারেন ওই গরম জল করে তার যে ভাপটা ওঠে, স্টিমটা ওঠে, সেটার মধ্যে বাচ্চাদের মুখটা একটু যদি ধরে রাখেন তাহলে ওই ভাপটা যখন ও নিঃশ্বাস নেবে নিঃশ্বাসের সাথে সাথে মানে শ্বাসনালীতে যাবে এবং শ্বাসনালীর মধ্যে যে কফটা জমে থাকে সেটাই যে শুকনো শুকনো একটা ভাব হয়ে যায় সেটাকে আর্দ্র করতে খুব সাহায্য করে। তো খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুব মানে সমস্যা হবে, একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব ইজি একটা ব্যাপার হবে। এবং বড়দের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই গরম জলের এই ভাপটা নিতে পারেন, সর্দি কাশির সময় খুব উপকার হয়। আর বাচ্চাদেরকে চেষ্টা করবেন একটু গরম গরম খাবার খাওয়ানোর জন্য। সর্দি কাশির সময় বাচ্চাদের মুখের একদমই স্বাদ থাকে না, তো গরম গরম খাবার খাওয়ালে তার এমনিতেও যে বাষ্প থাকে গরম গরম খাবারের মধ্যে, তো সেটা কিন্তু আমাদের যে শ্বাসনালী বা
শ্বাসনালী বা গলার মধ্যে কিন্তু একটা আর্দ্রতা সৃষ্টি করে, যা এই কফটা যে জমে থাকে বা শুকনো হয়ে জমে থাকছে সেই সমস্যাটাকে অনেকটা কাটিয়ে দেয়। সর্দি কাশির সময় তো সবকিছু খাবার ভালো লাগে না, তবে চিকেন স্যুপ বা টমেটো স্যুপ বা মুগ ডালের স্যুপ এগুলো কিন্তু খুব ভালো লাগে বাচ্চাদের খেতে। তো এই ধরনের খাবার আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। আর আপেলের সেদ্ধ, যদি ছোট বাচ্চা হয় 6 মাসের থেকে একটু বড় বাচ্চাদের যে সবে সবে সলিড খাবার স্টার্ট হয়ে যায়, তাদের ক্ষেত্রে আপনি সেদ্ধ আপেল দিতে পারেন। আপেলের মধ্যে কিন্তু ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, তো এই ঠান্ডা লাগা অবস্থায় আপনার বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতাটাকে বাড়িয়ে তুলবে। এছাড়া ডালিমের রস দিতে পারেন। ডালিমের রসের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ জীবাণুর সাথে লড়াই করার ক্ষমতা তৈরি করে। এছাড়াও আপনার বাচ্চার হিমোগ্লোবিন বাড়াতেও সাহায্য করে। তাই সর্দি কাশির সময় কিন্তু বেদানার রস খাওয়ানোটা খুব উপকারী। এছাড়া মিষ্টি আলু খেতে পারেন। মিষ্টি আলুর পুষ্টির একটা অনেক বড় সোর্স। মিষ্টি আলু বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের শরীরে সেই রক্তকণিকা বাড়াতে সাহায্য করে, যা বাচ্চাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন এই ধরনের হেল্পফুল ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।